only 18000 taka super splendor 22000 taka only 22000 taka pulsar 150 only 20000 taka xcd bajaj xcd 70000 taka super splendor pacchen matro 4 mas boyos okay only 15000 taka tbs victor वेलकम टू अनदर ब्लॉग। तो आज का बार आई फुर्ती आम बासा कुलाई दोला डिस्ट्रिक्ट लोकनाथ सेकेंड हैंड कारण बाइक स्टोरे देखते होता सन अर्फी से प्रचुर बाइक आज का प्रचुर बाइक आसे और आज का गाड़ी आसे गाड़ी तरह पार्किंग आसे पार्किंग देखो और एखे एक सूट आपडेट दीब अने कमे करते आम बासा गए आपडेट दीम तो आज का आई फरलम फाइनली आज का आई फरलम आपडेट दीम बोले तो आज का बैको आसे मोटामुटी भलोई कलेक्शन आसे तरह से और गाड़ी कलेक्शन आसे गाड़ी कलेक्शन देखाई ये देखें ता नतून पार्किंग खुलते एखे ता गाड़ी रखे आज के एखे गाड़ी थकब और बैकर स्टोर टाइने तो संगे थकबें फोटा भिडियो देखें एक फोटा डिटेल दाम तारबें और आप जामो अफिसरूमे राजीव दा कि करते से देखो और राजीव दार का फोटा डिटेल्स जानबा चलू शुरू करा था आज के भिडियो और आज के भिडियो दामा तो रोब देखते आज के बैकर कलेक्शन भलो आड़ी कलेक्शन भलो आलु तो बंधुरा ये तरह अफिस एट फ्लिपकार्ट अफिस एट लोकनाथ सेकेंड हैंड कारेंट बैक स्टोर सब समय तो देखा इटा तो देखलाम आ तार एड्रेसटा आबार कोई तार एड्रेसटा होइछे आमबासा कुलाई दोला डिस्ट्रिक्ट ओके आर धारणा कि आइते असुविधा हय़ अवश्य कल करबेन स्क्रिने देवा नम्बरे एबार तारार जे लोकेशनटा एटा एकटु देखानोर चेष्टा करि आमि तारार सादर सीटटा एसे गिया सादर सीटटा देखाइतेछि एई जे देखतेछेन एटा होइछे गिया तारार माने आमबासाते आइते इनडाउन लागबो आर इन देइछे कमलपुर दानिया रोड आमबासाते जदि आपनि रेल स्टेशन नामे रेल स्टेशन आयेन अटो दिया त्रिस टाइम अटो भाड़ा और आमबासाते बीस टाइम अटो भाड़ा ओके एटे से तरा मेन रोड तो चलो ना बार भरे जाए राजविद्यार संगे कथा बी तो बंधुरा बैकर सामने आई फिर सब डिटेल्स एक जानो हमारे संगे आज का राजविद्या जेलदी पकड़ के अनेक अनेक धन्यवाद आपके समय देर तो प्रथम एट स्टार्ट करना तो यार पालसर 150 डबल डिस्क हाँ 2019 लास्टर साइकिल 2019 लास्टर साइकिल চাকাগুলো একদম পুরোটা ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন থাকে হ্যাঁ টায়ার একদম খুব ভালো কন্ডিশন রয়েছে বন্ধুরা 85000 85 85000 টাকা 150 না ফ্রেশ আমরা 150 কাইছে আচ্ছা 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 বাইকটা কিন্তু একদম ভালো কন্ডিশন রয়েছে শুধু কাদা লেগে আছে একদম ভালো কন্ডিশন আছে দাঁড়া নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন তো এটা তো ডিটেইল জানলে ওই ডুয়াল ডিস্ক রয়েছে তারপর আমরা নেক্সট বাইকে আসব এটা পালসার রয়েছে এটা কত সিসি এটা 150 না এটা 150 আছে বন্ধুরা ডাবল ডিস্ক এটা 19 এর লাস্টে সাইকেল এটা 19 এর লাস্টে সাইকেল চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন হ্যাঁ এটা ভালো কন্ডিশন রয়েছে বন্ধুরা টপ কন্ডিশন সাইকেল টপ কন্ডিশন রয়েছে এটা 85000 এটা 85 এটা 85 তো বন্ধুরা এখানে দুইটা আছে 150 দুনদাই সেম রেট 85 আর এটা কি ফিক্স রেট দি না নাকি অল্প দূরে কিছু তো কম বেশি হয় ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে মার্কেটিং করার থেকে আইয়া দেখলে ভালো হইবো আচ্ছা আচ্ছা ঠিক আছে সাইকেল রেট তো দেখাই দাও देखते हैं टायर कंडिशन खूब भलो सामने पे डुअल डिस्क रही है एटारों डुअल डिस्क रही है एटारों टायर कंडिशन खूब भलो एकदम सूता दे सूता सूता एखे रही गए देखो ये देखो एकदम पेचन टायर सेम कंडिशन रही है तपर हम नेक्स्ट बैके आसलम इटा तो पालसर ना सर NS 200 BS6 अच्छा अच्छा BS6 এটা আর এগুলো কি BS4 ছিল না BS4 এটা বোধহয় BS6 আচ্ছা তারপর বন্ধুরা আমরা নেক্সট বাইক আসলাম এটা পালসার 150 এটা 150 পালসার যাও মোটামুটি ভালো কন্ডিশন একটা ক্র্যাশ টেস্ট আছে এই জায়গাটা একটু ঠিকঠাক করে দেওয়া হইব আচ্ছা এটা ডুয়াল ডিস্কে রয়েছে না ক্র্যাশ কন্ডিশন এটা কোন ইয়ার এটা 2019 এর লাস্টে 2019 এর লাস্টে আচ্ছা এটা প্রাইসটা 20 এর সাইকেলও হয় দেখা কইতে লাগবে খাতা দেখা আচ্ছা আচ্ছা প্রাইসটা 20 এর সাইকেল এটি এটা প্রাইসটা হইব তোমার 83000 83000 টাকা পালসার 150 ডাবল ডিস্ক 2019 এর লাস্টের বাইক BS6 এটা কিন্তু BS6 রয়েছে
ডাবল ডিস্ক রয়েছে এবং 2020 এর সাইকেল মোটরটি ভালো কন্ডিশন রয়েছে এবিসি রয়েছে ব্যাকটিতে ব্যাকটি একটু দেখার জন্য বলবো নাম্বারটা উঠিয়ে দিই ব্যাকে এবিসি রয়েছে বাস তারপর বন্ধুরা আমরা নেক্সট বাইকে আসলাম এটা পালসার পালসার এনএস 160 এনএস 160 সেম ক্র্যাশ কন্ডিশন 2019 এর লাস্টের সাইকেল এটা ডুয়াল ডিস্কে রয়েছে ডুয়াল ডিস্কের সাইকেল ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে টুকটাক একটু ক্র্যাশ হচ্ছে শিবাজলা ডিস্ট্রিক্টের নাম্বার রয়েছে এটা আচ্ছা বিশ্রামগঞ্জ হ্যাঁ তো এটা আপনি পড়ব 85000 85000 টাকা অনলি ডাবল ডিস্কে পালসার এটা কি পালসার ও 160 হয় এনএস 160 নেক্সট টাইম প্লাটিনাতে বাস বাস তারপর আমরা নেক্সট বাইক আসলাম যারা নাকি বেশি মাইলেজের বাইক খুঁজছেন তারা এই বাইক কিনতে পারেন প্লাটিনা বাজাজ প্লাটিনা খুব মাইলেজ দেয় না 110 সিসি 110 সিসি এটা না আগে তো 100 সিসি ছিল ভালো কন্ডিশন 5 গিয়ার সাইকেল এখন তো নাম্বারও পড়েনি এটা না নাম্বার আছে নাম্বার আছে আমি দিয়ে দিব আচ্ছা আচ্ছা 01 নাম্বার এটা ভালো সাইকেল তোমার 45000 আছে হাই লেগেছে বার্গেটিং 45 অনলি 45 এ পাচ্ছেন প্লাটিনা 110 110 সিসি বাইক আর এটা খুব ভালো কন্ডিশন কোন ইয়ার এটা কোন ইয়ার 2019 কি 20 এর সাইকেল 2019 কি 20 এর ওকে তারপর আমরা নেক্সট বাইক এটা পালসার ব্ল্যাক কালার রয়েছে আর 125 সেম ডাবল ডিস্ক 150 হ্যাঁ বলতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন সাইকেল তা বিএস4 সাইকেল 19 এর সাইকেল 19 এর হ্যাঁ 70000 পড়বো একদম 17000 টাকা মাত্র 17000 টাকা 125 পালসার একটু খারাপ আছে ডুয়াল ডিস্ক এটা তো ডুয়াল ডিস্ক নয় না সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ডিস্ক হ্যাঁ সিঙ্গেল ডিস্ক রয়েছে এটা ভালো কন্ডিশন রয়েছে তবে বন্ধুরা এখানে কিন্তু বাইকে আর কোনো রিফাইন্যান্স হয় না আগেও ভিডিওতে বলছি এখনো বলছি বাইকের কোনো রিফাইন্যান্স নেই কিন্তু গাড়ির রিফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে তারপর আমরা নেক্সট 150 নেক্সট বাইক আসলাম এটা আছে পালসার কম প্রাইসে হয়ে যাবে আচ্ছা টিআর 06 নাম্বার টিআর 06 আচ্ছা সব সাইকেল আমরা নাম্বার আছে কোন সাইকেল নাম্বার ছাড়া আচ্ছা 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 হ্যাঁ এটা তোমার ডাবল ডিক্সের 150 এটা 70000 70000 150 70000 এ খুব কম পাওয়া যায় আচ্ছা আচ্ছা ডাবল ডিস্ক এটা না তো বন্ধুরা এটা ডাবল ডিস্ক রয়েছে একদম ফ্রেশ 150 এটা কোন ইয়ার বলেছিলেন 2019 এর 2019 এর ঠিক আছে এটা ভালো কন্ডিশন রয়েছে তারপর আমরা নেক্সট বাইকে আসলাম এটা তো 160 এনএক্স 160 এটা তো 4 মাসের সাইকেল এটা বাজার কি লাগাই দিবেন আপনারা না 4 মাসের সাইকেল বাজারটা আমরা শোরুমে অর্ডার দেওয়া আছে যদি কাস্টমারে তার আগে আসলে নিতে চায় তে লাগাইয়ে লাগাইতে পারবো তে যদি লাগায় তাহলে এটা 80000 এ সোল্ড আউট হইবো আর আমরা যদি লাগাই এটা এড হইবো এই মাথাটা আচ্ছা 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 ঠিক আছে এটা কিন্তু একদম ভালো কন্ডিশন রয়েছে শুধু হেডলাইটটা লাগাতে হবে মিটারটা কোথাও কোনো ক্র্যাশিস নেই 160 পালসার এই দামে পাইতো না 80000 এ মাত্র 80000 টাকা নিতে পারতাছেন ডুয়াল ডিক্স নাম্বার আছে টিআর 07 টিআর 07 শিবাজলা ডিস্ট্রিক্টের নাম্বার রয়েছে না তো বন্ধুরা আমরা নেক্সট বাইকে আসলাম এটা রয়েছে পালসার বাজাজ পালসার 150 এটা 150 না ডাবল ডিস্ক রয়েছে 2019 এর সাইকেল 2019 এর আর এটা প্রাইসটা পারব 72000 মাত্র 72000 টাকা পালসার 150 না 150 মাত্র 72000 টাকা নিতে পাচ্ছেন আর এটা কোন ইয়ারে এটা হলো 2019 এর সাইকেল 2019 এর ওকে 150 অনেক কালেকশন আছে আরো আইবো ধরুন না 5-7টা সাইকেল আইবো কালকে তারপর বন্ধুরা আমরা নেক্সট বাইক আসলাম এটা আছে সুপার স্প্লেন্ডার সুপার স্প্লেন্ডার অনেক ডিমান্ড আমাকে অনেকে কমেন্ট দিলেন সুপার স্প্লেন্ডার নিয়ে আসার জন্য তো আজকে নিয়ে আসলাম ফাইনালি সুপার স্প্লেন্ডার তো দাদা এটা 6 সুপার স্প্লেন্ডার পুনেরে 4 মাসের সাইকেল 4 মাসের সাইকেল মাত্র 4 মাস হয়েছে বাইকটি 3000 কিলোমিটার রান 3000 কিলোমিটার রান করেছে আর প্রাইসটা এটা পড়ব 67 মাত্র 67000 টাকা সুপার স্প্লেন্ডার পাচ্ছেন মাত্র 4 মাস বয়স ওকে বাইকটা একদম নিউ কন্ডিশন রয়েছে শুধু দোলাতমে আছে কিন্তু বাইকটাতে কোথাও কোনো ক্র্যাশেস নেই ভালো কন্ডিশনে রয়েছে তারপর বন্ধুরা আসলাম এটা সুজুকি না সুজুকি এটা 6 গিয়ার সাইকেল 6 গিয়ার বাইক না এটা আমরা এখানে এক্সচেঞ্জের সাইকেল আচ্ছা আচ্ছা এটা পড়ব 25000 টাকা এটা 25000 টাকা তো অনলি 25000 টাকায় নিতে পারতাছেন সুজুকির বাইক 150 সিসি তো এটা না 150 সিসি তারপর আছে পালসার পালসারটা ফ্রেশ পিছনের টায়ার সব নতুন আছে এটা এক্সটেনশন আচ্ছা আচ্ছা এটা এক্সটেনশন
তো বন্ধুরা একটা কথা বলে দেই, এখানে কিন্তু আপনারা যদি চান যে পুরান বাইক দিয়ে নতুন বাইক নেবেন বা ভালো কন্ডিশনের বাইক নেবেন, এক্সচেঞ্জ করে নিতে পারেন। যে মনে এগুলো সবগুলোই এক্সচেঞ্জের বাইক রয়েছে, আপনারা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারেন। ওকে, তো এটা প্রাইসটা এটা পড়বে 22000 টাকা। 22000 টাকা অনলি, 22000 টাকা পালসার 150। তারপর নেক্সট বাইক বাজাজ এক্সিডি, এটাও এক্সচেঞ্জের বাইক। আচ্ছা, এটা পড়বে 20000 টাকা। 20000 টাকা অনলি, 20000 টাকা এক্সিডি, বাজাজ এক্সিডি সেলটা সবকি আছে, শুধু কালারটা একটু ফেড হয়ে গেছে, কিন্তু বাইক ভালো কন্ডিশনে আছে, রানিং কন্ডিশনে রয়েছে। তারপর আছে স্কুটি হোন্ডার, হোন্ডা গ্রাজিয়া, গ্রাজিয়া সামনে মার্কেটটা আছে, আমরা লাগাই দিয়ে দিব। ঠিক আছে, সামনে মার্কেট লাগাই দিয়ে দিব। 42000 টাকা মাত্র, 42000 টাকা হোন্ডা গ্রাজিয়া, 6 মাস বয়স মাত্র, তার কন্ডিশনও মোটামুটি ভালোই। নেক্সট বাইক আসলাম, এটা হচ্ছে পালসার 150, 2020 এর সাইকেল, 2020 এর, এটা 2020 এর, 2020 এর BS6, এটা তো এখানে ডুয়াল ডিস্ক রয়েছে, ABS রয়েছে বাইকটিতে। এটা কিন্তু BS6 বন্ধুরা, BS6 বাইকটি নিতে পারেন, ভালো কন্ডিশনে আছে মোটামুটি। তারপর নেক্সট আর একটা বাইক রয়েছে এক্সচেঞ্জের, TVS ভিক্টর, এটা বাইকটা 15000 টাকা বলবো। 15000 টাকা অনলি, 15000 টাকা TVS ভিক্টর নিতে পারতেছেন এখান থেকে। বন্ধুরা আমরা নেক্সট বাইকে আসলাম, এটা তো 220 না, কোথাও নেই, ডাবল ডিস্ক প্লাস ABS পাচ্ছেন সঙ্গে। নেক্সট বাইক হলো অ্যাপাচি 4B, ইন্ডিকেটর, নেক গার্ড, স্টিয়ারিং গার্ড যা আছে এ টু জেড কমপ্লিট নিছে, ইঞ্জিন গার্ড সব মাল আমরা ফ্রেশ করে লাগাইছি, না ফ্রেশ করে দিয়ে দিব, মাত্র 75000 হচ্ছেন TVS BS6 TVS আছে, সবকিছু ওকে কন্ডিশন করা দেওয়া হবে, এখানে যদি ওকে কন্ডিশন নেই কিন্তু ফ্রেশ করে দেওয়া হবে। ডিউক 125, তারপর আছে ডিউক 125, ১১,০০০ ২০১৯ এর, মাত্র 40000 এ নিতে পারতেছেন। আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো কন্ডিশন আছে, এখানে কিছু ডিসপুট রয়েছে, এটা পাল্টাতে হবে, আর বাকি সাইকেলটা মোটামুটি ভালো কন্ডিশনের রয়েছে। তারপর হচ্ছে মেস্ট্রো, হিরো মেস্ট্রো, হিরো মেস্ট্রো, এটা 5 মাস সাইকেল, 4-5 মাসের সাইকেল, ব্র্যান্ড নিউ কন্ডিশন, শোরুম কন্ডিশন, 2-3000 কিলোমিটার রান, ডিক্স সামনে, সামনে ডিক্স রয়েছে, টপ মডেল সামনে ডিক্স রয়েছে, স্কুটি দেখুন, টায়ার কন্ডিশন একদম নতুন, সামনে ডিস্ক রয়েছে, একদম শোরুম কন্ডিশন রয়েছে, মাত্র 55000, অনলি 55 এ BS6 হিরো মেস্ট্রো। তারপর নেক্সট আসলাম আমরা স্কুটি, এটা মেস্ট্রো, হিরো মেস্ট্রো, টুকটাক গ্রাফিক্স করাইলে ওকে দিব সাইকেল। আচ্ছা আচ্ছা, মানে হুইল শিল্ডটার দাম 400 টাকা, 500 টাকা সামথিং, একদম আর কোনো প্রবলেম নাই, কিছু ক্র্যাশ আছে শুধু, হ্যাঁ ওটার লেগে সাইকেলের দাম মাত্র 43000, অনলি 43000 টাকায় দেখুন বাইকটি, এখানে কিছু ক্র্যাশ আছে। তারপর নেক্সট আছে স্প্লেন্ডার, এটা এক্সচেঞ্জ, এটা তো এক্সচেঞ্জের না, এক্সচেঞ্জের 18000 টাকা, অনলি 18000 টাকা সুপার স্প্লেন্ডার, শুধু স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, কোন ইয়ার এটা, পেপার একদম আপডেট রয়েছে,
রানিং সাইকেল হুম রানিং সাইকেল তারপর বন্ধুরা আমরা গাড়িটা এসে বললাম এটা হচ্ছে মহিন্দ্রা কেউবি না মহিন্দ্রা কেউবি এটা তো পেট্রোল না পেট্রোল টপ মডেল গাড়ি আচ্ছা ফুল টপ মডেল গাড়ি 2019 এর গাড়ি ফুল টপ মডেল এই তোমার অ্যালয়েল আছে সেন্ট্রাল লক টাচ মেশিন এ টু জেড কমপ্লিট ফোর পাওয়ার উইন্ডো তারপর তোমার প্রাইসটা পড়বো গাড়িটা 3 লাখ টাকা 3 লাখ মাত্র 3 লাখ মাত্র 3 লাখ টাকায় মহিন্দ্রা কেউবি নিতে পারতেছেন পেট্রোল ভেরিয়েন্ট এটা কিন্তু সিএনজি নেই টপ মডেল গাড়ি চার টায়ারই এটা হুইল লাগানো আছে ভিতরের কন্ডিশনে দেখুন এটা একটু সামনে তিনজন বসা যাবে প্লাস পেছনে তিনজন মানে 6 সিটার গাড়ি তো বন্ধুরা আমরা ফাইনালি এবার কামাল গাড়িতে এসে বললাম কমার্শিয়াল গাড়ি এখানে জিতু আছে যারা নাকি জিতু চান তারা এখান থেকে নিতে পারেন এখানে জিতু কালেকশন আছে প্রচুর তো আমরা প্রথম এটা থেকে শুরু করি তো ঠিক আছে তো ২০১৯ জিতু তারপর আমরা নেক্সট গাড়িতে আসলাম এটা মহিন্দ্রা জিতু এটা হচ্ছে ব্লু কালার রয়েছে তো রাজীব এটা ডিটেইলস হ্যাঁ স্টক কন্ডিশন 2,60,000 2,60,000 কমপ্লিট করে দিয়ে দিন 2,60,000 পুরো এ টু জেড কমপ্লিট করা পুরো এ টু জেড কমপ্লিট করে দেওয়া হবে পেপার তো না সঙ্গে পেপার কাপড় করে দিবেন ওইটা চেঞ্জ করে দিব নতুন আচ্ছা আচ্ছা চেঞ্জ করে দিব নতুন এই সেটা ছোট হইয়া আচ্ছা আচ্ছা হ্যালো পুরো গালটা তারপর বন্ধুরা নেক্সট গাড়ি হল মহিন্দ্রা জিতু এটা হচ্ছে রেড কালারের এটা ডিটেইলসটা মাত্র 1,90,000 1,90,000 19 এর গাড়ি এটাও ডকুমেন্ট সব ওকে করে 1,90,000 মাত্র 1,90,000 হল ডকুমেন্টস ওকে করে তারপর দেওয়া হবে ভিতরটা দেখা একদম ভালো কন্ডিশন রয়েছে মানে জিতু এত কম নাই মনে না কোথাও পাবেন 1,90,000 সোল্ড আউট একদম শোরুমের টায়ার রয়েছে অরিজিনাল টায়ার গাড়ির কন্ডিশনও খুবই ভালো 1,90,000 খুবই ভালো গাড়ি বন্ধুরা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর রিফারেন্স অ্যাভেলেবল আছেই না রিফারেন্স অ্যাভেলেবল রয়েছে তারপর বন্ধুরা আসলাম আমরা তিন চাকা অটোতে মালগাড়ি অনেকে তিন চাকা অটো BS4 নাম্বার পড়ছে না BS4 নাম্বার হইতো না এটা হইতো না নাম্বার না BS4 গাড়ি লাগে আচ্ছা তার লাগা বাজাজ ম্যাক্সিমা এটা সিটের কভারই ছুটছে না দেখাই দাও গাড়িটা টায়ার তিনটা ব্র্যান্ড নিউ মাত্র 9000 কিলোমিটার রান গাড়ি আচ্ছা এটা প্রাইস দেখাই দাও গাড়িটা মাত্র 70000 টাকা অনলি 70000 টাকা মাত্র 70000 টাকায় নিতে পারতাছেন এটা কোন ইয়ারে 1,60,000 টাকায় নিতে পারতাছেন এটা 5000 কিলোমিটার রান 5000 কিলোমিটার রান করেছে মাত্র মাত্র 5000 কিলোমিটার রান করেছে 2000 কত কইছেন 20 এর 2020 এর মাত্র 5000 কিলোমিটার মাত্র তারপর নেক্সট গাড়িতে আসলাম এটা বাজাজ ম্যাক্সিমা আর যে ম্যাক্সিমা কালেকশন আছে মোটামুটি 4টা কালেকশন রয়েছে এটা দিতাছে এটাও ফ্রেশ গাড়ি হুম এই তোমার বাজাজ ম্যাক্সিমা হুম TR01 নাম্বার হ্যাঁ বডি টডি সব বানাই না আছে ওইটার মতো হুম তা 1,50,000 টাকা ডকুমেন্ট সব ওকে করে দিয়া দিমু 1,50,000 টাকা কোন ইয়ার এটা 19 এর গাড়ি 1,50,000 টাকা সব ডকুমেন্ট ওকে করে তারপরে হ্যান্ডওভার করা হবে চলেছো কম সিট কভার মানে সব গাড়ি মোটামুটি নতুন কন্ডিশন রয়েছে তারপর নেক্সট গাড়ি ও বাজাজ ম্যাক্সিমা দাও ম্যাক্সিমা হুম আস্তে আস্তে 10,000 কইরা কইরা কমাইতাছে আচ্ছা এটা 5000 টাকা কম আরো 1,45,000 টাকা কাগজ ওকে করে দিয়ে দিমু 1,45,000 টাকা কাগজ সূত্র ওকে করে অল ডকুমেন্ট ওকে করে তারপর হ্যান্ড ওভার করা হবে 1,45,000 টাকা 19000 কিলোমিটার কোন ইয়ার 2019 এর গাড়ি ওকে এখন ফ্রেশ কন্ডিশন আছে আর তো ফাইন্যান্স হবে না তো বন্ধু এটা কি রিফাইন্যান্স হবে রিফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে গাড়িতে যে কোনো গাড়ি রিফাইন্যান্স করে না 5-10,000 বাড়তে পারে আচ্ছা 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 তো বন্ধুরা যা কালেকশন আছে সবকিছু দেখানোর চেষ্টা করছি বা সবকিছু দেখাচ্ছি নেক্সটে যদি
আবার নতুন কালেকশন আছে, অবশ্যই আমি আপডেট দিব, রাজবিদার সঙ্গে আমরা আপডেট দিব। তো সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের ব্লগ এখানে শেষ করব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।